হ্যালো ফ্রেন্ড। তো ঠান্ডা লাগলে বা শীতের সময় কাশির জন্য অনেকে নিয়মিত কফ সিরাপ খান। কিন্তু কি জানেন যে কফ সিরাপ বেশি খেলে কি কি সমস্যা হতে পারে? এছাড়াও কফ সিরাপের কি কি সাইড এফেক্ট রয়েছে? এছাড়াও কফ সিরাপ সম্বন্ধে আরও কিছু কোশ্চেন আজকে আলোচনা করব। তো যারা যারা কফ সিরাপ খান তারা অবশ্যই জেনে রাখুন যে কতটা খাওয়া দরকার এবং কতটা দরকার নয়। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তবে জেনে রাখুন যে এই কাপ সিরাপ বেশি খাওয়া কিন্তু একেবারেই ঠিক নয়। তো এই কাপ সিরাপ খেলে সারাদিন একটা ঘুম ঘুম ভাব অনুভূত হয়। এই কাপ সিরাপ নিয়মিত যদি কেউ খান তাহলে এটা একটা নেশার মতো হয়ে যায় এবং এটা আমাদের ঘুম ঘুম ভাব লাগে, এছাড়া আমাদের স্নায়ুকে শিথিল করে দেয়। তাই এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এই কাপ সিরাপ তৈরি করতে কী কী লাগে? ওপিয়াম, হেরোইন, ক্লোরোফর্ম, মরফিন ইত্যাদি লাগে। এছাড়াও যারা নিয়মিত কাপ সিরাপ খান তাদের ক্ষেত্রে ঘুম ঘুম ভাব ছাড়াও মাথা ধরে রাখা, ক্লান্ত লাগা, চোখে অস্পষ্ট দেখা, হ্যালুসিনেশন, তাছাড়াও কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়। এছাড়াও কাপ সিরাপ যদি আপনারা বেশি খান তাহলে যকৃতের বা আমাদের লিভারের সমস্যা হতে পারে। এছাড়াও মানসিক অবসাদ হতে পারে। এছাড়াও নিয়মিত যদি এটা কেউ খায় তাহলে আমাদের যে খাদ্যনালী সেটা সংক্রমণ হতে পারে। তো এই কাপ সিরাপ আমাদের কাশি নিবারণের জন্য, অর্থাৎ কাশি কমানোর জন্য, কফ কাশি তা কমানোর জন্য, ড্রাই কাপ বা ওয়েট কাপ সেটা কমানোর জন্য এই কাপ সিরাপ ব্যবহার করা হয়। তো অনেকেই প্রশ্ন করে যে কাপ সিরাপ কি হার্টের রোগীদের জন্য ভালো, বা হার্টের রোগীদের জন্য এটা কি কোনো ক্ষতি করে? অবশ্যই না। কাপ সিরাপ হার্টের রোগীদের জন্য নিরাপদ। তো আজকে জানলেন যে কাপ সিরাপের কী কী সাইড এফেক্ট, এছাড়া কাপ সিরাপ যদি বেশি খান তাহলে কী কী সমস্যা হতে পারে। তাই আপনারাও প্রয়োজনে খান, অতিরিক্ত খাবেন না। যতটা দরকার ততটা খাওয়ার চেষ্টা করুন কাপ সিরাপ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে ভালো লাগে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।